খুলে দাও, এমপিরা দুইটা গেট খুলে দেবে, বাচ্চাদের নিয়ে আস্তে আস্তে বেরোবেন। মহিলারা এখানে দাঁড়ান, আপনারা চেয়ারটা একটু করে দেবেন। যত মহিলা অভিভাবক আছে সবাই বসেন। মহিলা অভিভাবক সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের অনুষ্ঠান রীতিমতো চলছে। দুটো গেট খোলা থাকবে, আপনারা আস্তে আস্তে বেরোবেন, আমাদের একটা বেরোবেন না। অনেক ইতিহাস রচনা হয়ে গেল এখানে। আমি আহ্বান জানাবো আমাদের কলেজের সুযোগ্য অধ্যক্ষ, যার লেকচারার প্রফেসরকে নিয়ে অত্যন্ত কষ্ট করে অনুষ্ঠানে সার্থক করে তুলেছেন। আমাদের সবার উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধাভাজন অধ্যক্ষ সেলিম হায়দার চৌধুরী। সবাই ফায়ার আর্টস উপভোগ করুন। তারপরে আমি মা বোনদের বলছি, তারা আর কথা বেরিয়ে দাও। সবাইকে সাদর অভিনন্দন জানাচ্ছি শোনার জন্য। এখন ফায়ার আর্ট চলছে। দর্শক সবাই মোবাইল চালান, মোবাইল অন করো। আমাদের বিভিন্ন অনুষ্ঠানে সাংস্কৃতিক বিষয়ে যিনি উপদেষ্টা ছিলেন আমাদের যে আহ্বায়ক ছিলেন অনুষ্ঠানে আজকের শেষ পর্ব। এই পর্বে বিশেষ করে আজকে যারা আজকে অনুষ্ঠানে সহযোগিতা করেছেন এয়ারটেল, তাদের মন্ডলী সহ যারা এই উদযাপন সাংস্কৃতিক উদযাপনে যারা সহযোগিতা করেছেন তাদেরকে সবাই ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠান সহ এই 2 দিন ব্যাপী অনুষ্ঠানে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের শেষ পর্ব, এই শেষ পর্ব অনুষ্ঠান পর্যন্ত উদযাপন করার জন্য আমাদেরকে সহযোগিতা করেছেন, এই জন্য আপনাদেরকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে সবাইকে খুলনা পাবলিক কলেজের কাছে যদি কি পেয়ে থাকেন প্রিন্সিপাল মহোদয়ের কাছে জমা দেবেন। আকাশ পঞ্চম শ্রেণী দিবস শাখা, তুমি যেখানে থাকো মঞ্চে করে চলে এসো। যারা পুরানো ছাত্র ছিল, যাদের কমিটি করা হয়েছে, আপনারা মঞ্চে করে চলে আসবেন। যদি কেউ পেয়ে থাকেন অনুগ্রহপূর্বক আমাদের মঞ্চে জমা দিবেন। একটি ডিজিটাল সনি ক্যামেরা। শাখা 8ম শ্রেণী, তুমি যেখানেই থাকো না কেন মঞ্চের দক্ষিণ পাশে আসো, তোমার গার্জিয়ান তোমার জন্য অপেক্ষা করতে। মেহেদী হাসান শিবলি নবম বিজ্ঞান, মেহেদী হাসান শিবলি নবম বিজ্ঞান, তুমি যেখানেই থাকো না কেন মঞ্চের দক্ষিণ পাশে তোমার গার্জিয়ানের সাথে দেখা করবে। রাফসান সলিম কবির, আসিফ কবির 7ম শ্রেণী, মঞ্চের দক্ষিণ পাশে তোমার অভিভাবক। জয়ন্ত কুমার গোয়েল, আমাদের দুটো গেটই এখন খোলা আছে। আমাদের সামনে যে সমস্ত